আজকে কি করে ফ্যানের বিয়ারিং চেঞ্জ করবেন সেটাই শিখাবো। দেখতে পাচ্ছেন আমরা ফ্যানটা খুলে নিচ্ছি ৩ টা স্ক্রু দিয়ে নাট দিয়ে আমরা খুলে নিচ্ছি দেখুন। তো আজকে এমনভাবে শিখাবো আপনাদেরকে, আপনারা চাইলে বাসা-বাড়িতে খুব সহজে নিজেরাই করতে পারেন। এই যে বড়, বড় যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হার্ডওয়্যারের দোকান থেকে ৩ টা ৳৩০ দাম নিবে, আপনারা কিনে নিবেন। ঠিক আছে? বড় স্ক্রু ছাড়া এগুলো হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা খুলে নিলাম। আজকে সম্পূর্ণ ভিডিওটাতে প্রসেসিংটা দেখাবো। তো এই যে ফ্যানের বিয়ারিংটা দেখুন, বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে। ৬ মাস পড়েছিল। আর এই যে কয়েলটা আমাদের। তো এখন আমরা একটা, একটা করে সব লাইন খুলবো এবং আপনাদেরকে দেখাবো। তো এই যে ক্যাপাসিটরটা, এটা দীর্ঘ শীতে বন্ধ ছিল। এর জন্য বিয়ারিংটার সমস্যা হয়েছে। ক্যাপাসিটরটাও চেঞ্জ করব। এই যে ক্যাপাসিটরটা আমরা চেঞ্জ করব। 2.5 আছে। এই 5 ক্যাপাসিটরটাও আমরা চেঞ্জ করে ফেলবো। এখান থেকে স্ক্রুগুলা খুলে ফেলবো। পার্ট টু পার্ট খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেননা এই ধরনের ক্রিয়েটিভ ভিডিওগুলো মানে আপনাদেরকে কেউ দেখাবে না। ঠিক আছে? খুলে নিব। এবার এইখানে কিছু, কিছু পয়েন্ট আছে দেখুন, এই যে বিয়ারিং খোলার পয়েন্টগুলা যেগুলার কারণে আমরা বডি ভেঙে ফেলি। একটা শ্যাফট দিয়ে আমরা এখানে বাড়ি মারবো, এই নিচের অংশটা খুলে যাবে। তো আমি এই ভিডিওটা থেকে আপনি যদি বাসা বাড়িতে নাও পারেন, কিন্তু যে পদ্ধতিগুলো শিখানো হয়েছে, এই পদ্ধতিগুলো কিন্তু একবারে আনকমন পদ্ধতি, যেগুলো আপনাদেরকে কেউ শিখাবে না। তো এই জিনিসগুলো আপনারা শিখুন। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন আর এই যে বিয়ারিংটা দেখুন কি অবস্থা হয়ে গেছে। বিয়ারিংটার অবস্থা দেখুন। তো এখন আমরা এই জিনিসটা বিয়ারিংটা চেঞ্জ করব, সবগুলো চেঞ্জ করব। পাশাপাশি এই কয়েলটা যদি আপনারা বার্নিশ করে নেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এখন আমরা এটার কয়েলটা চেক আপ করব। খোলার পরে অনেক সময় পুরাতন ফ্যানগুলোর কি হয় যে ঝরে যায়। এর জন্য আমরা সিরিজ লাইন আগে চেক আপ করে নিচ্ছি যে না ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের কয়েলটা শর্ট হয়নি। যদি শর্ট হয়ে যেত তাহলে আমাদেরকে শর্টটা বের করা লাগতো বা বার্নিশ করা লাগতো। তো এই যে আমি যে সেটআপ গুলা বলেছি আপনাদেরকে, এই সেটআপ গুলো একটু লক্ষ্য রাখুন। এইখানে যদি পুলার দিয়ে বিয়ারিং খুলতে যেতাম, এই সেটআপটা যদি আমার কাছে না থাকতো, তাহলে আমাদেরকে তারটা খুলা লাগতো। দিয়ে আমাদেরকে নতুন করে আবার তারটা বের কইরা আবার ঢুকাইতে হতো। কিন্তু এটার কারণে আমাদেরকে এই কাজটা করা লাগলো না। এখন পুলার দিয়ে আমরা বিয়ারিংটা খুলে নেব। আসলে যন্ত্রপাতি যদি না থাকে, তাহলে কিন্তু আপনি সহজে কাজ করতে আপনি অনেক বড় উস্তাদ, অনেক বড় হয়ে গেছেন। কিন্তু আপনার কাছে যন্ত্রও ভালো নাই, তো আপনি কিন্তু কাজ পারবেন না। তো এই যে দেখুন, জাস্ট ২ টা প্যাচ দিলে আমাদের এই বিয়ারিংটা খাটাস করে খুলে গেল। অথচ আপনার যদি এই জিনিসটা যদি না থাকতো, পুলারটা যদি না থাকতো, তাহলে কিন্তু আপনি বিয়ারিং গুলো খুলতে পারতেন না। খুলতে গেলেও আপনাদের সমস্যা হতো। যদি পুলার আছে কিন্তু উপরে পুলারের উপরে যেই বুশটা এটাও যদি না থাকতো, তাহলেও কিন্তু আপনি পারতেন না। তো আলহামদুলিল্লাহ আমরা খুলে ফেললাম। আপনারা দেখুন এই যে বিয়ারিং ২ টা খুললাম। ৬২, ৬২, ৩ ২ টা বিয়ারিং লাগে ফ্যানের। ঠিক আছে? ভালো মানের আপনারা চায়না ভালো মানের বিয়ারিং গুলো লাগাবেন বা জাপানি বিয়ারিং পাওয়া যায়। তো জাপানি বিয়ারিং গুলো আপনারা খুব সহজে এটিতে ব্যবহার করতে পারেন। আর যে ডিভাইসটা দেখছেন এই যে আমার কাছে প্রিমিয়ামটা, এটার মাধ্যমে কিন্তু খুব সহজে আমরা কাজটা করতে পারছি। তো নতুন বিয়ারিং লাগানোর আগে আমরা শ্যাপের উপরে একটু মোবিল দিয়ে দিলাম। দেওয়ার পর এখন বিয়ারিংটা আমরা এখানে আটকিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিয়ারিংটা আমি আটকিয়ে দিলাম। তো ভয়েস ওভার করে দিলাম, কেননা যখন এটা আমার বন্ধুর দোকানে আমি ভিডিও করছিলাম, যে ভাবলাম যে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদেরকে আমি একটু দেখাই দিই। ঠিক আছে? পরিপূর্ণ। তো আমি বললাম যে একবারে 100% টেকনিক ভাবে শিখাবো, যাতে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের যেন ভালো হয়। ঠিক আছে? তো এর জন্য দেখানোর জন্যই মূলত এটা এভাবে করে করা। এজন্য ভয়েস ওভার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মেইন টপিকটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে কি, কি জিনিসগুলা ব্যবহার করছি। এই জিনিসটা দেখুন যে এই জিনিসগুলা ব্যবহার করার কারণে একটা ফ্যানের বিয়ারিং চেঞ্জ করার জন্যে কত রকম জিনিস লাগে, আপনারা দেখলে জিনিসটা বুঝতে পারবেন যে দেখুন আসলে কত রকমের জিনিসগুলো লাগছে। যে আলহামদুলিল্লাহ আমাদের বিয়ারিংটা এখানে বসে গেল। পাইপের মাধ্যম দিয়ে দিলাম। এই যে ফ্রি আমাদের ওকে। এখন আমরা ফুল ফিটিং করব, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমরা এটা একটু পাইপ দিয়ে দেবো। এখানে একটু তারটা হালকা ছিঁড়ে গেছে। এখানে ইনসুলেট পাইপ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এই জিনিসটাকে সুন্দর করে চেকআপ করে আপনাদের দেখুন কয়েলটা মোটামুটি ঠিক আছে। এটাতে বার্নিশ করার প্রয়োজন নাই। অনেকগুলোতে বার্নিশ করা লাগে। ঠিক আছে? আমরা দেখলে যেগুলা পেপার ঝরে গেছে এগুলোতে বার্নিশ আপনাকে অবশ্যই করতে হবে। যদি বার্নিশ ঠিক মতন না করেন তাহলে শর্ট সার্কিট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এজন্য কিছু, কিছু সময় আপনাদেরকে বার্নিশ করতে হবে। তো আমরা উপরের অংশটা লাগানোর আগে একটু মোবিল দিয়ে আমরা সুন্দর করে দিয়ে দিলাম। তো এখন আমরা উপরের অংশটা এখানে ভিড়িয়ে দেবো। তো দেখুন আমরা কিভাবে এটা আটকাচ্ছি। আর সেম একইভাবে আপনারা কিন্তু খুব সহজে করতে পারবেন। ঠিক আছে? এত যন্ত্রপাতি না থাকলেও এটা করা যায়। আরো সিস্টেম ইজি সিস্টেম আছে। কিন্তু আমি চাই যে আপনারা খুব সহজে যেন এই জিনিসগুলো করতে পারেন। এই যে কাঠ দিয়ে বাড়ি মারছে যাতে এটা না ভেঙে যায়। তো আমি বরাবর একটা কথাই বলছি যে পরিপূর্ণ কিছু শিখতে গেলে আপনাদেরকে কিছু সময় ব্যয় দেওয়া লাগবে। এই যে ৬ মিনিট ২২ সেকেন্ড আমি কথা বলে যাচ্ছি, এর ভিতরে তো কিছু শিক্ষা আছে, তাই না? তো অবশ্যই কিছু শিখতে হলে সময় ব্যয় করতে হবে। তো দেখুন আলহামদুলিল্লাহ আমাদের এটা ইজি হয়ে গেছে। এখন হলো আমরা এটা ফিটিং করব। এই যে উপরের অংশটা দিয়ে ফিটিং করে টোটাল কানেকশন ক্যাপাসিটর কিভাবে লাগাবেন। এই যে এখন গরমের সময় আপনাদের ফ্যানের
স্পিড কম হয়, ফ্যানটা ঠিক মতন ঘুরে না, কত মানের ক্যাপাসিটার লাগাবেন, কি ক্যাপাসিটার লাগালে ভালো হবে, বেশি মানের ক্যাপাসিটার দিলে ফ্যানের কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো বিষয় নিয়ে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আছে? তো আমরা এইখানে তারটা বের করে নিলাম, লুপটা বের করে নিয়ে এখন এখানে জয়েন্টটা আমরা আটকিয়ে দেব। আর এই যে চাবিগুলো আটকাচ্ছি এটা বাধ্যতামূলক, এটা করতে হবে। ঠিক আছে? না তো ফ্যান ঘুরে স্ক্রু নাট বোল্ট খুলতে পারে। ঠিক আছে? এটা লক সিস্টেম। তো আপনারা দেখতে পাচ্ছেন যেই গিট চিহ্নটা দেওয়া ছিল এটা হলো কমন, একবার নেগেটিভ চলে যাবে এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা ক্যাপাসিটরে দিয়ে দিলাম, এই যে এইখানে ২ টা দিয়ে দিলাম আর একটা ইয়ার সাথে আমরা আটকে দেব, ডাইরেক্ট কালো চলে যাবে। তো এই কানেকশন গুলো আপনাদেরকে দেখাই দেব একবার কয়েল থেকে শুরু করে ক্যাপাসিটর পর্যন্ত কিভাবে কানেকশন করবেন। যদি ফ্যানটা উল্টা ঘুরে এখন, জাস্ট খালি আমরা ক্যাপাসিটরের লাইনটা চেঞ্জ করে দেবো, আমাদের এই কাজটা কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে? তো আমরা একটু টেপ মেরে নিয়ে আমরা এখন ডিটেইলস ইয়ে করব। এই যে ক্যাপাসিটরটা 2.5 ছিল, 3.5 লাগালাম। ফ্যানটার বয়স প্রায় ৫ থেকে ৬ বছর বয়স। এর জন্য আমরা এখানে 3.5 ক্যাপাসিটরটা লাগালাম। লাগানোর পরে মোটামুটি আলহামদুলিল্লাহ এটা ভালোই গেল। আমরা একটু টেস্ট করব, দেখুন এর স্পিডটা কেমন সেটাই দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমরা একটু শর্ট দেখলাম নাই, এখন দিলাম, এই যে ঘুরে যাচ্ছে। এখন আমরা এটা একটু হাত দিয়ে ঘোরাই ধরো, দেখুন কিভাবে হচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের সিলিং ফ্যান গুলো এইভাবে করে নিতে পারেন। আর ভিডিওটা